বাংলাদেশ ইজ এ ডেঞ্জারাস জোন আর্থকুইক। তুরস্ক যেভাবে বড় ধরনের ভূমিকম্প হয়ে গেছে, আমরা কিন্তু বাংলাদেশের যারা গবেষক এবং বাংলাদেশের যারা আবহাওয়াবিদ আছি এবং ভূমিকম্প নিয়ে যারা কাজ করতেছি, তাদের কিন্তু ভূমিকা একদম অল্প এবং তারা কিন্তু নিজেদের দায়িত্ব অবহেলা করতেছে। বাংলা ভিশন একটা চ্যানেলে আমরা যখন একটা নিউজ দেখলাম যে একজন ইলেকট্রিশিয়ান তিনি নাকি ওয়েবসাইটের সেটা নজরদারি করেন এবং সেটা রেজাল্ট বা ভূমিকম্পের কয়টায় কোন টাইমে হয়েছে সেটা নাকি তিনি ওয়েবসাইটে নিয়ে ডিক্লেয়ার করেন। তাহলে যারা বড় বড় ভূমিকম্প নিয়ে যারা গবেষণা করেন এবং যারা ভূমির তত্ত্ব যারা দায়িত্বে আছেন, বাংলাদেশে কখন কোন টাইমে ভূমিকম্প হয়েছে, তারা যদি এই তথ্যটা ওয়েবসাইটে সঠিকভাবে প্রকাশ না করে, তাহলে আমাদের কপালে অনেক বড় দুঃখ আছে এবং তুরস্কর চাইতেও হয়তোবা আমাদের বড় ধরনের মৃত্যু ঝুঁকিতে আমরা বসবাস করতে হবে। এবং জানি না আমাদের কপালে কি আছে। এবং তুরস্ক যেরকম লক্ষ লক্ষ মানুষ অফিসিয়াল একটা হিসাবে দেখা যাচ্ছে যে তারা লক্ষ্য ছাড়িয়ে গেছে, এবং জানি না আনঅফিসিয়ালে কত লোক মারা গেছে। তুরস্ক সিরিয়ার সীমান্তে যে ভূমিকম্পটা হয়েছে, বিশ্ববাসী সবাই জানে যে এর ভয়াবহতা কতটা রূপ ছিল এবং কতটা ডেঞ্জারাস জোন ছিল। আমাদের বাংলাদেশেও অনেক বছর থেকে ভূমিকম্প হয় না। যদি ভূমিকম্প হয় সেক্ষেত্রে জানি না আমাদের কপালে কি আছে যে কত মাত্রার স্কেলে ভূমিকম্প হবে। ভূমিকম্প কিভাবে হয়? ভূমিতত্ত্ববিদ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আর্থ অবজারভেটরির সাবেক পরিচালক হুমায়ুন আক্তার বিবিসি বাংলাকে বলেন, পৃথিবীর ভূপৃষ্ঠ আলাদা আলাদা বিট বা প্লেট টেকটনিক দিয়ে তৈরি হয়েছে, যা নিচের নরম পদার্থের উপর ভাসছে। সারা পৃথিবীতে এরকম প্লেট 7টি রয়েছে এবং অসংখ্য ছোট ছোট সাবপ্লেট রয়েছে। এগুলো যখন সরে যায় বা নড়াচড়া করে থাকে, অন্যদিকে ধাক্কা দিতে থাকে, তখন ভূতত্ত্বের মাঝেই ইলাস্টিক এনার্জি শক্তি সঞ্চিত থাকে। সেটা যখন শিলার ধারণ ক্ষমতার পেরিয়ে যায়, তখন সেই শক্তি কোনো বিদ্যমান বা নতুন ফাটল দিয়ে বেরিয়ে আসে, তখন ভূপৃষ্ঠে কম্পন তৈরি হয়। সেটাই হচ্ছে ভূমিকম্প। যেসব স্থানে একটি প্লেট এসে আরেকটি প্লেটের কাছাকাছি মিশেছে বা ধাক্কা দিয়েছে, ফাটল তৈরি হয়েছে, সেটাকে বলা হয় ফল্ট লাইন। বর্তমানে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মিস্টার আক্তার বলেছেন, প্লেট বাউন্ডারি যখন তৈরি হয়েছে সেটাকে আমরা বলি ফল্ট লাইন। এর আশেপাশে দেশগুলো ভূমিকম্পের ঝুঁকিতে সবচেয়ে বেশি থাকে। বিশ্বের ভূমিকম্প প্রবণ এলাকা শনাক্ত করতে জাতিসংঘের গ্লোবাল সিসমিক হাজার্ড অ্যাসেসমেন্ট প্রোগ্রাম নামে একটি কর্মসূচি চালু করা হয়েছিল। সেন্টার উদ্দেশ্য ছিল পৃথিবীর ভূমিকম্প প্রবণ অঞ্চলগুলো একটি মানচিত্র তৈরি করা, যাতে ক্ষয়ক্ষতি এড়াতে প্রস্তুতি নিতে সহায়ক করবে। বাংলাদেশ ভূতত্ত্ব বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের সিলেট থেকে চট্টগ্রাম অঞ্চলে কয়েকটি প্লেট থাকার কারণে এসব এলাকা ভূমিকম্পের বড় ঝুঁকিতে রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতাত্ত্বিক বিভাগের সাবেক অধ্যাপক হুমায়ুন আক্তার বলেছেন, উত্তরের তিব্বত সাব প্লেট, ইন্ডিয়া প্লেট এবং দক্ষিণে বার্মা সাব প্লেট সংযোগস্থলে বাংলাদেশের অবস্থান। ফলে সিলেট সুনামগঞ্জ হয়ে কিশোরগঞ্জ চট্টগ্রাম হয়ে একেবারে দক্ষিণ সুমাত্রা পর্যন্ত চলে গেছে। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয় 2 যুগ ধরে গবেষণা করেছেন, যেখানে দেখা গেছে ইন্ডিয়া প্লেট ও বার্মা প্লেট সংযোগস্থল দীর্ঘ সময় ধরে কোনো ভূমিকম্পর শক্তি বের হয়নি। ফলে 400 থেকে 4000 বছর ধরে শক্তি জমা হয়ে আছে। ইন্ডিয়া প্লেট পূর্ব দিকে বার্মা প্লেটের নিচে তলিয়ে যাচ্ছে, আর বার্মা প্লেটের পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। 8 মাত্রার অধিক ভূমিকম্প হতে পারে। অধ্যাপক হুমায়ুন আহমেদ আক্তার বলেছেন, এটা যেমন একবার হতে পারে,
আরেকবারও হতে পারে, তবে যে কোনো সময় বড় ধরনের ভূমিকম্প হতে পারে বলে আশঙ্কা করছেন। সাধারণত এক্ষেত্রে 7 বা 8 ভূমিকম্প হয়ে থাকে, কিন্তু কবে কখন সেটা হবে তা এখনও বিজ্ঞানীদের কোনো ধারণা নেই। সান ফ্রান্সিসকো বা দক্ষিণ আমেরিকা ভূমিকম্পের সঙ্গে এর মিল রয়েছে। সুনামগঞ্জ জাফলং অংশকে ডাউকি ফল্টের পূর্ব প্রান্তেও ভূমিকম্পের ঝুঁকি রয়েছে বলে বিজ্ঞানীরা আশঙ্কা করছেন। এসব ফল্টে ভূমিকম্প হলে ঢাকাসহ সারা বাংলাদেশে বড় ধরনের ক্ষয়ক্ষতি আশঙ্কা থাকবে মাত্র অনেক বেশি বলে আশঙ্কা করছেন। সবাই ভালো থাকবেন, ভূমিকম্প থেকে নিজেকে আত্মরক্ষার জন্য প্রস্তুতি নেবেন। গুড বাই।